বিনম্র শ্রদ্ধা, ছাত্রদের অনেক ভালোবাসা। আজকের এই আশা বলি প্রত্যুষে কবিগুরু শ্রীচরণে বিনম্র প্রণতি জানিয়ে আমার নিবেদন চিত্রা কাব্যগ্রন্থের কবিতা 2 বিঘা জমি। শুধুই বিঘে 2 ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ পেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো, মোর আছে বড়জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাবু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থে ও দিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম, তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চোখে করুণ লক্ষ্মী গরিবের ভিটেখানি। শক্ত পুরুষটি হয় মানুষ, সে মাটি সোনার পাড়া, দৈন্যের গায়ে বেঁচে বসে মায়ের এমন লক্ষ্মী ছাড়া। আঁখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস 1.5 ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে, করিল বিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতি। এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধর্চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। দুধারে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশি দিনে ভুলিতে পারিনি সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে এসে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়াবে তুমি। অবিরত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি। ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন, রাখালের খেলা বিহু। স্তব্ধ অতল দিঘিকালো জল, নিশীত শীতল স্নেহ। বুক ভরা মধু, বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখি হাট গোলা, মন্দির গোলা, মন্দির করি পাছে। তৃষাতুর শেষে পৌঁছিল এসে আমার বাড়ির কাছে। ঠিক করে শত ঠিক ধরে নীলাজ
ব্যাকুলতা ভূমি, যখনই যাহার তখনই তাহার। এই কি জননী তুমি! সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা, আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ। পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা, পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগে ফিরেছি বিবাদী গৃহহারা সুখহীন। তুই হেথা বসে ওই রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন। কল্যাণ ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধা রাশি। যত ভাসো আজ, যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হইয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের ধারে এখনো যে আছে সেই আম গাছ। দেখি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিব ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন। ভাবিলাম হায়, আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা ফুলাইয়া গাছে। দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা। স্নেহের সে গানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো বালি। ছুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল কালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার। এত তারি কলরব ছিনিল না বলে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ। বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিডরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খোল। বাবু যত বলে পারিষদ বলে, বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয়। বাবু কহে হেসে, বেটা সাধু বেশে পাকা জোর নিশ্চয়। আমি শুনে হাসি, আখি জলে ভাসি। এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ। আমি আজ চোর বর্ব, আমি আজ চোর বটে।